আপনিও যদি চিকেন প্রেমী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমরা চলে এসেছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরের ছায়া চিকেন এক্সপ্রেস ফুড স্টলে। এখানে প্রায় 16 রকমারি চিকেন আইটেম আপনি পেয়ে যাবেন। চিকেন চিলি, চিকেন উইংস, চিকেন কেএফসি, নানা রকম আইটেম। আর এটার সঙ্গে একটা এখানে থাকছে খুব ইন্টারেস্টিং স্কিম, যে স্কিমটার মাধ্যমে আপনি ক্যাশব্যাক ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। সেটা আমরা জেনে নেব ভিডিওটার মধ্যে। ভিডিওটা পুরো অবশ্যই দেখবেন। দাদা, শুনলাম আপনাদের এখানে নতুন কোনো একটা অফার চালিয়েছেন, ওই অফারটা কি? অফারটা এখানে এখন ক্যাশব্যাক চালু হয়েছে। 100 টাকার উপরে বিলে আপনার 5 থেকে 50 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আছে। এর পরবর্তীকালে আরও অফার চালু হবে, যেমন 1 প্লেটে 2 প্লেটে মানে চালু হবে। এই অফারটার জন্য আপনাকে কী করতে হচ্ছে? কিছু 100 টাকার মতন বিল করলে আমরা অটোমেটিক অফার দিই, অফারে চলে আসে। তখন একটা কুপন সিস্টেম থাকে, জাস্ট কুপনটা নিতে হয়। ওটার মধ্যে 5 থেকে 50 টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকে। আর যখন ক্যাশব্যাক উঠে যা সেই অ্যামাউন্টটা দিয়ে দেওয়া হয়, বা ওই অ্যামাউন্টটা কিছু নিলে কাস্টমারকে দিয়ে দেওয়া হয়। এই হচ্ছে বক্স, এটার মধ্যে যে কোনো একটা কুপন আপনি বার করতে পারেন। আর কুপন বার করার পর এর থেকে যেটা দেখাবে সেটাই হবে ডিসকাউন্ট, নাকি? যেমন ধরুন এটা আছে ডিসকাউন্ট নেক্সট টাইম, কপাল খারাপ, এটা যেমন আরও উঠবে, এটা উঠবে ক্যাশব্যাক 10 টাকা, ক্যাশব্যাক 10 টাকা, এরকমভাবে সিস্টেমটা কাজ করছে। আর কিছুটা দেবে ক্যাশব্যাক 10 টাকা। মানে যেটাতে যেমন 5 থেকে 50 টাকার মধ্যে 5 থেকে 50 টাকা তক পাওয়া যায়। 5 টাকা উঠতে পারে, 20 টাকা উঠতে পারে, 50 উঠতে পারে। আর আপনার কাছে কত রকমের চিকেনের আইটেম পাওয়া যায় মোটামুটি? এখন 16 রকমের মতন আছে। 16 রকম। তো আইটেমগুলোর কয়েকটি নাম বলতে পারবেন কি কি? সব থেকে ভালো আইটেম, সবগুলো বলা সম্ভব নয় জানছি, তাও কয়েকটি আইটেমের নাম বলেন যেগুলো খুব মানে খেতে ভালো লাগবে। খেতে ভালো লাগে এখন সবথেকে বেশি চিকেন উইংসটা ভালো লাগে। আর ওটা আপনার সস দিয়ে টস করা হয়, একটু স্পাইসি বেশি থাকে। আর চিকেন 65টা হবে, ওটা একটু বোনলেস থাকে, ওটাও সস দিয়ে হয়, আর স্পাইসি বেশি থাকে। আর এখানে কাস্টমার যদি আসতে যায় তো এখানে অ্যাড্রেসটা কি পড়বে? অ্যাড্রেসটা আপনার এখানে ডিস্ট্রিক্টটা পুরুলিয়া পড়ছে, আর রঘুনাথপুর মেন টাউনে থানাগড়ার জাস্ট অপোজিটে। আপনার নাম? দীপঙ্কর কর্মকার। আর দোকানের টাইমিংটা কি খোলা? দোকানের টাইমিংটা আপনার 5টা থেকে রাত 9টা 10-15 পর্যন্ত খোলা থাকে। আর এটা সস দিয়ে টস করা হয়। আর এটা হচ্ছে চিকেন কেএফসি স্মলটা, এটাকে ফ্রাই করা হবে। এটা ফ্রাই করা ডিপ ফ্রাই। এটা আপনার চিকেন কেএফসি বিগটা লেগ পিসের হয়। আর এটা চিকেন কাটলেট, চিকেন চিজ কাটলেট এটা। আর এটা আপনার চিকেন চরণ ভাজা হয়, চিকেন চরণ নাম দেওয়া আছে চিকেন চরণ। এগুলো সব যখনই আসবে তখন কাস্টমারকে একবার ফ্রাই করতে হবে, না? এটা আপনার চিকেন উইংস আছে, এটা আপনার প্লেট হিসাবে আছে, হাফ প্লেট আর ফুল প্লেট। হাফ প্লেট দামগুলো কীরকম? এটা আপনার চিকেন উইংসটা হাফ প্লেট আছে 65 টাকা, ফুল প্লেট 120। এটা চরণ ভাজাটা আপনার 45 টাকা পিস। আর এর চিকেন চিজ কাটলেট আছে, এটা 25 টাকা পিস। এটা চিকেন কেএফসিটা আপনার আছে লেগ পিসের 50 টাকা। আর চিকেন কেএফসি স্মলটা আছে আপনার 30 টাকা পিস। আর চিকেন ললিপপ এটা সিঙ্গেল পিস আছে 25 টাকা ফ্রাই। আর সস দিয়ে নিতে হলে 2 পিস নিতে হবে, 30 টাকা করে পড়বে। বাহ, খুব সুন্দর। মানে আপনার এখানে কোয়ালিটি সস আছে, কোয়ালিটি সস, কোনো ইয়ে নেই। আর যেগুলো আপনি মানে ইনগ্রেডিয়েন্টস ইউজ করেন সবগুলো ভালো কোম্পানির, নাকি? কোয়ালিটি সস। বাহ দাদা, আপনার এখানে খাবারের টেস্ট কেমন লাগে? ইটস পারফেক্টলি ডেলিশিয়াস। এখানে সব থেকে ভালো খাবার কোনটা লাগে আপনার? আমাকে পপকর্ন চিকেন খুবই ভালো লাগে। পপকর্ন চিকেন, ওটা প্রাইস কীরকম থাকে? 10 টাকায় 2 পিস। আর অন্যান্য কী কী আইটেম ভালো লাগে এখানের মধ্যে? চিকেন 65, চিলি চিকেন, এভরিথিং। মাঝে মাঝে আপনি এখানে আসেন? হ্যাঁ, মান্থলি 1 টাইম or 2 টাইমস এরকম আসি। আর টেস্টের দিক থেকে কোনো কথা হবে না? টেস্ট পারফেক্ট। আপনার নাম? ফটিক ঘোষ। ফটিক ঘোষ, থ্যাংক ইউ। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।